দর্শক, আমরা এখন রয়েছি মেট্রো রেল নির্মাণ প্রকল্পের বাংলা একাডেমির সামনে। এখানে আরও একটি মেট্রো স্টেশন নির্মাণের কাজ শুরু হয়েছে। মহামারী করোনার মধ্যেও নির্মাণ কাজ শুরু হয়েছে মেট্রো রেলের ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন। এরই মধ্যে স্টেশনের ফাইলিংয়ের কাজ শুরু হয়েছে। বাকি নির্মাণযজ্ঞ পরিচালনা করার জন্য সব প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। স্টেশন এলাকায় ক্রেন, উচ্চ ক্ষমতা সম্পন্ন জেনারেটর সহ প্রয়োজনীয় যন্ত্র প্রস্তুত রাখা হয়েছে। তবে করোনা সংকট ও মালামাল স্বল্পতার কারণে কাজের গতি কমেছে। ফলে নির্ধারিত সময়ে কাজ শেষ হওয়া নিয়ে শঙ্কা বিরাজ করছে। এরই মধ্যে মেট্রো রেল নির্মাণ প্রকল্পের ৬১ জন করোনায় আক্রান্ত হয়েছেন। কর্তৃপক্ষ জানিয়েছে এই স্টেশনটি অন্যান্য ১৬টি স্টেশনের চেয়ে অনেকটা আলাদা। অন্যান্য স্টেশনের দুদিকে প্রবেশ ও বের হওয়ার পথ থাকলেও এই স্টেশনে শুধু একদিকেই এই সুযোগ থাকবে। আর সেটি থাকবে উসমানী উদ্যান অংশে। এই স্টেশন থেকে বাংলা একাডেমি বা ঢাকা বিশ্ববিদ্যালয় অংশে সরাসরি প্রবেশের সুযোগ নেই। স্টেশনের বাংলা একাডেমি অংশে এ সুযোগ রাখা হচ্ছে না। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের কারণে মেট্রো রেল কর্তৃপক্ষ এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে। স্টেশনের সুষ্ঠু পরিচালনা, রক্ষণাবেক্ষণ এবং উন্নত সেবা নিশ্চিত করতে একটি অত্যাধুনিক কন্ট্রোল রুম থাকবে। যাত্রী সাধারণের সুবিধার্থে অন্যান্য স্টেশনের মতো মেট্রো রেলের এই স্টেশনটিও হবে এলিভেটেড। টিকিট কাউন্টার এবং অন্যান্য সুবিধাদি থাকবে দ্বিতীয় তলায়। এবং ট্রেনের প্ল্যাটফর্ম থাকবে তৃতীয় তলায়। মেট্রো রেলের স্টেশনে লিফট, চলন্ত সিঁড়ি, সার্বক্ষণিক সিসিটিভি ক্যামেরার পর্যবেক্ষণ, প্রবেশপথে স্বয়ংক্রিয়ভাবে টিকিট সংগ্রহের মেশিনারি সহ আন্তর্জাতিক মানসম্পন্ন সুবিধাদি ব্যবস্থা থাকবে। র্যাপিড পাস ব্যবহার করে যাত্রীরা মেট্রো রেলে যাতায়াত করতে পারবেন। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিতে স্টেশনের প্ল্যাটফর্মে নিরাপত্তা বেষ্টনী স্থাপন করা হবে। নারী পুরুষ, ছোট বড়, প্রতিবন্ধী, ধনী গরিব সবাই স্বাচ্ছন্দ্যে আরামদায়কভাবে মেট্রো রেলে ভ্রমণ করতে পারবেন। এই স্টেশনটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও শিক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো দর্শক, এখন আপনাদের জানিয়ে রাখছি মেট্রো রেলের এমআরটি লাইন ৬ এর সার্বিক গড় অগ্রগতি। প্রায় ২২,০০০ কোটি টাকা ব্যয়ে নির্মাণাধীন উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত এমআরটি লাইন ৬ এর এখন পর্যন্ত গড় অগ্রগতি ৪৬.১৩%।